হ্যালো দোস্ত, আজকে ছিল সকাল 10টা থেকে ডিউটি। অফিসে গিয়ে সাইনটা করে দিলাম, তারপর একটা মেমো লিখছিল, সেই মেমোটা নিয়ে গিয়ে আমি চলে গেলাম সোজা স্টেশন মাস্টারের কাছে প্যানেল রুমে। দেন অফিসে এসে কিছুক্ষণ টাইম কাটাই, তারপর টেকনিশিয়ানদের সাথে বেরিয়ে পড়ে একটা টেম্পারেচার চেকিং এর জন্য। গাড়িটা না আসা পর্যন্ত সেখানেই বসে ওয়েট করি। ফাইনালি দেখি আমাদের গাড়িটা ঢুকছে। রেলওয়ে অ্যাপ্রেন্টিস ট্রেনিং এর জন্য যাদের মেডিকেল সার্টিফিকেট নিয়ে প্রবলেম ছিল তাদের লং ভিডিওর মাধ্যমে সমস্ত ডাউট ক্লিয়ার করে দিয়েছি। যাও গিয়ে ভিডিওটা দেখে নাও। তারপর হুইলের টেম্পারেচার গুলো সমস্ত কিছু চেক করে ডিটেলস নিয়ে গাড়িটাকে পাস করি। দেন আমরা অফিসের দিকে রওনা দিই। এরপর সারাদিনে আর কোনো কাজ না আসায় মোবাইল চালিয়ে টাইম পাস করে আমরা নিজের রুমের দিকে রওনা দিই।